পরদিন নাহিদুং আহিকে একা বসে থাকতে দেখে তার জন্য জুস নিয়ে যায় আর তাকে বলে যে পৃথিবীতে এমন অনেক জিনিস আছে যেটার কোনো এক্সপ্লানেশন থাকে না, কিন্তু ম্যাজিকের ব্যাপারটা হলো এটা সত্যি না। আর সে এটা কেন বলছে এটা নিয়ে জানতে হলে তারা এই বিষয়ে কথা বলতে পারে। এরপর নাহিদুং আহিকে জুসটা এগিয়ে দেয় আর সে বলে সে স্কুলের পর ফ্রি কিনা। তখন আহি হঠাৎ বেঞ্চ থেকে উঠে যায় আর খেয়াল করে নাহিদুং সেখানে। তাকে জিজ্ঞেস করে সে কি তাকে কিছু বলছিল কিনা। তখন নাহিদুং বোঝে যে আহি এতক্ষণ তার কথা শোনেনি আর সে বলে যে বেল বেজে গিয়েছে তাই ক্লাসে যেতে বলছিল। ক্লাস শেষে নাহিদুং তার প্র্যাকটিস বুকটা ডাস্টবিনে ফেলে চলে যায় আর তখন আহি সেটা থেকে নাহিদুংয়ের নামের পেজটা ফেলে দিয়ে বইটা নিয়ে চলে যায়। এদিকে আহি দোকানে যেয়ে জানতে পারে তার বসকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না আর দোকানের একজন লোক বলে যে সবাই নাকি তাকে বলেছে আহির সাথে কথা বলতে যাওয়ার পর থেকে তাকে আর কেউ দেখেনি। তখন আহি আবার থিম পার্কে যায়, কিন্তু ম্যাজিশিয়ানকে বাইরে না পেয়ে সে অডিটোরিয়ামের ভেতরে যায় আর যে দেখে সবকিছু কেমন ধোলা পড়া আর মাকড়সার জাল দিয়ে ঢাকা। এমন একটা জায়গায় কোনো সুস্থ মানুষের পক্ষে থাকা সম্ভব না। তখন হঠাৎ আহি একটা প্যারট দেখতে পায় আর সেই প্যারটটা আহিকে বলতে থাকে যে সে দেখতে ভালো না, কিন্তু আহি কিছু মনে করে না। তখন আহি ভাবতে থাকে ম্যাজিশিয়ানের প্যারটটাকে ভালো কিছু শেখানো দরকার ছিল, কিন্তু হঠাৎ প্যারটটা বলে ওঠে যে আহির বস খারাপ মানুষ আর তাই গায়েব হয়ে গিয়েছে। তখন আহি জিজ্ঞেস করে সত্যি কি গায়েব হয়ে গিয়েছে কিনা। তখন প্যারটটা বারবার একই কথা বলতে থাকে যে সে খারাপ মানুষ তাই গায়েব হয়ে গেছে। আর তখন আহি ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। এদিকে হানা আর সোহিল লাইভ স্ট্রিম করতে করতে থিম পার্কে আসে আর ঠিক তখনই তারা আহিকে সেই অডিটোরিয়াম থেকে বের হয়ে যেতে দেখে। আহি বাসা যাওয়ার পথে মনে মনে তার মাকে বলতে থাকে যে যেই মানুষটা তার জন্য তার বয়স গায়েব করে দিয়েছিল সেদিন তাকে হেল্প করার জন্য সে কি আসলেও ভালো মানুষ কিনা আর সে কি সত্যি সত্যি রিয়েল ম্যাজিশিয়ান কিনা। বাসে পৌঁছে আহির বোন ইউই তাকে দেখে জিজ্ঞেস করে যে সে কাকে নিয়ে এসেছে আর তখন আহি খেয়াল করে যে পেছনে ম্যাজিশিয়ান দাঁড়ানো আর তখন আহি বুঝে যায় যে সে আহিকে ফলো করতে করতে এই পর্যন্ত এসেছে। এদিকে ম্যাজিশিয়ান ইউকে জাদু দিয়ে একটা ডিম এনে দেয়। তখন আহি তাকে চলে যেতে বলে আর কখনো এখানে না আসতে বলে। ঠিক তখনই কয়েকজন পাওনাদার আহিদের বাসায় আসে আর তাকে বারবার অনেক কিছু বলতে থাকে যে তার বাবা কই আর তার সাথে খারাপ ব্যবহার করতে থাকে। তখন ম্যাজিশিয়ান এসে আহিকে বাঁচায় আর জিজ্ঞেস করে সে কি চায়। তখন আহি বলে যে পাওনাদারদের তার বসের মতো গায়েব করে দিতে। তখন ম্যাজিশিয়ান গিয়ে তাদের জিজ্ঞেস করে তারা কত টাকা চায় আর এরপর অনেক টাকা আকাশ থেকে বৃষ্টির মতো পড়তে শুরু করে আর সবাই সেটা করিয়ে নিতে থাকে। কিন্তু হঠাৎ একজন একটু পরই খেয়াল করে যে নোটগুলো আসলে ফেক আর তখন ম্যাজিশিয়ানকে সেই পাওনাদারগুলো মারধর করে রেখে চলে যায় আর যাওয়ার আগে আহিকে বলে যে তার বাবার সাথে যোগাযোগ হলে তাদেরকে জানাতে। এদিকে আহি ম্যাজিশিয়ানকে বলে যে সে বড় হয়ে গেলেও এখনো বাচ্চাদের মতো আছে আর তখন ম্যাজিশিয়ান তাকে বলে যে সে কি তার অডিটোরিয়ামের পারফরমেন্স স্টেজে আসবে কিনা, কারণ সে আহিকে ম্যাজিক শেখাতে চায়। আহি বলে সে কোনোদিনও আসবে না। তখন ম্যাজিশিয়ান এসে বলে যে আহি অলরেডি তার জাদুর বশে আছে, তাই সে একদিন না একদিন অবশ্যই আসবে। আহি তখন ম্যাজিশিয়ানকে চলে যেতে বলে আর কখনো তার সাথে দেখা করতে আসতে মানা করে আর তখন ম্যাজিশিয়ান চলে যায়। পরদিন স্কুলে আহির একজন ক্লাসমেট সিও হাইয়নকে খুঁজে পাওয়া যাচ্ছে না দেখে তার মা স্কুলে আসে খোঁজ নিতে। তখন টিচার সবার উদ্দেশ্যে বলে যে সিও হাইয়নের ব্যাপারে কেউ কিছু জানলে তাদের সাথে সাথে জানাতে। এদিকে আহির ডেস্কে নাহিদুং তার প্র্যাকটিস বুক দেখে ফেলেও না দেখার ভান করে আর বুঝতে পারে আহির এই বইগুলো কেনার সামর্থ্য নেই আর তাই সে তার সব সাবজেক্টের প্র্যাকটিস বুক তার সামনে রেখে দেয় বের করে। আর আহি তার কাছে চাইলে নাহিদুং আহির সাথে সময় কাটানোর জন্য তাকে বলে যে সে স্কুলের পর লাইব্রেরিতে যাচ্ছে আর তখন আহি তার সাথে গেলে সেখানে দুজন একসাথে পড়তে পারবে। স্কুল শেষে সোহি আর হানা আবার থিম পার্কে যায় আর অডিটোরিয়ামে ঢুকে ভিডিও করতে থাকে। সেখানে তারা প্যারটটাকে দেখে তাকে কথা বলানোর চেষ্টা করে এবং এক পর্যায়ে খাঁচার ভেতরে তাকে লাঠি দিয়ে খোঁচানো শুরু করে আর ঠিক তখনই ম্যাজিশিয়ান তাদের সামনে চলে আসে। এদিকে আহি আর নাহিদুং লাইব্রেরিতে পড়তে থাকলে আর একসময় আহির পড়া শেষ হয়ে গেলে সে চলে যেতে চায়, কিন্তু নাহিদুং তাকে আরেকটা প্র্যাকটিস বুক দিয়ে বলে এটাও দেখতে আর তাকে এয়ারপোর্ট দিয়ে গান শোনার জন্য বলে। নাহিদুং গান শুনতে শুনতে ভাবতে থাকে তার আর আহির কথা, কিন্তু ততক্ষণে আহির কাজ শেষ হয়ে যায় আর সে নাহিদুংকে এয়ারপোর্টটা ফেরত দিয়ে দেয় আর তখন নাহিদুং হুঁশ হয়। এরপর দুজন একসাথে লাইব্রেরি থেকে বের হয় আর হঠাৎই নাহিদুং আহিকে প্রপোজ করে বসে আর আহি তাকে মানা করে দিচ্ছিল এটা বলে যে তার এখন সেই সুযোগ নেই কারোর সাথে রিলেশনশিপে যাওয়ার। আর তখন নাহিদুং বুঝতে পারে, সাথে সাথে সে বলে যে সে মজা করছিল। এদিকে
ম্যাজিশিয়ানের সামনেই তার জিনিসগুলো হাতে নিয়ে দেখতে থাকে আর তাকে জিজ্ঞেস করে তার স্কিল কি খুব ভালো কিনা ট্রিক দেখানোর। তখন ম্যাজিশিয়ান বলে তার ম্যাজিক রিয়েল, কোনো ট্রিক না। তখন হানা তাচ্ছিল্য করে ম্যাজিশিয়ানকে তার ম্যাজিক দেখাতে বলে, কারণ রিউমার আছে সে নাকি সত্যি সত্যি মানুষ গায়েব করে দিতে পারে, আর মানুষকে দুটুকরো করার ম্যাজিকই আসলেই সে নাকি দুটুকরো করে দেয়, আবার জোড়া লাগিয়ে দিতে পারে। তখন ম্যাজিশিয়ান হানাকে জিজ্ঞেস করে সে কি তার ম্যাজিক দেখতে চায় কিনা। তখন হানা হ্যাঁ বললে ম্যাজিশিয়ান তাকে বলে যে তার ম্যাজিকেই তাকে পার্টিসিপেট করতে, যাতে সে বুঝতে পারে রিউমারটা আসলে সত্যি কিনা মিথ্যা। তখন হানা রাজি হয় আর সহিকে ইশারায় ভিডিও অন করতে বলে। ম্যাজিশিয়ান তখন একটা জায়গায় হানাকে বসতে বলে আর তার পাশে একটা বেলুন আর মোমবাতি রাখে, আর পেছনে এসবের সাদা একটা কাপড়ের ছায়া পড়ে। তখন ম্যাজিশিয়ান তাকে ঠিক মতো দেখতে বলে, আর তখন মোমবাতির ছায়াতে আগুন জ্বালালে আসল মোমবাতিতে আগুন জ্বলে ওঠে, আর তারপর মোমবাতি সেই আগুনের ছায়াতে একটা চাকু ঢোকানোর পর পানিতে ভেজায় আর একটা আওয়াজ, আর সেটা থেকে বোঝা যায় যে চাকুটা গরম ছিল। এসব দেখেও হানা হাসতে থাকে আর বলে এগুলো বাচ্চারা দেখলেও বুঝবে যে কোনো ট্রিক ছিল, আসল ম্যাজিক না। এরপর ম্যাজিশিয়ান আসল আগুনের দিকে না গিয়ে ছায়ার আগুনে গিয়ে সেটা নেভায়, আর তখন হানা তার নিজের ছায়াতেও ম্যাজিশিয়ানকে চাকু দিয়ে আঘাত করতে বলে। তখন ম্যাজিশিয়ান জিজ্ঞেস করে সে কি ম্যাজিকে বিশ্বাস করে কিনা। হানা তখন বলে সে একদমই করে না। আর এরপর ম্যাজিশিয়ান বেলুনের ছায়াতে চাকু দিলে আসল বেলুনটা ফেটে যায়, আর হ্যানার ছায়ার দিকে আসতে আসতে বলে যে সে এখন বুঝবে রিউমারটা আসল ছিল কিনা। এদিকে হানা ম্যাজিশিয়ানকে তার ছায়াতে চাকু দিতে মানাও করতে চাচ্ছিল, আবার বিশ্বাসও করতে চাচ্ছে না এসব। তাই সে ম্যাজিশিয়ানকে সিও হায়ুনকে চেনে কিনা জিজ্ঞেস করে আর বলে তাকে ম্যাজিশিয়ান গায়েব করে দিয়েছে কিনা, কিন্তু ম্যাজিশিয়ান কিছুই না বলে আগাতে থাকে। আর তখন হানা আহিকে কিভাবে চেনে সেটা জিজ্ঞেস করলে ম্যাজিশিয়ান তখন থেমে যায়, আর হঠাৎ বাতাস শুরু হয় আর জানালার কিছু কাঁচ ভেঙে যায় আর মোমবাতিও নিভে যায় আর চারিদিকে অন্ধকার হয়ে যায়। তখন ম্যাজিশিয়ান বলে সে আরেকদিন ম্যাজিক দেখাবে আর আহিকে বলতে সে তার জন্য অপেক্ষা করছে। এদিকে নাহিদুংয়ের বাসায় দেখা যায় তার বাবা ফেমাস চিফ জাস্টিস, যে কিনা অনেক আশা নিয়ে আছে নাহিদুংয়ের ওপর তার লয়ার হওয়া নিয়ে, আর তাই সবসময় নাহিদুংয়ের উপর চাপ থাকে সবকিছুতে বেস্ট আর পারফেক্ট হওয়ার। পরদিন নাহিদুং ক্লাসে আসলে সোহি আর হানা তাকে বলে যে একজন ম্যাজিশিয়ান সে পরিত্যক্ত থিম পার্কে থাকে আর আহিকে সে চেনে, হয় তাকে আহি পছন্দ করে তাই, আর না হয় টাকার জন্য। তখন নাহিদুং হানাকে বলে সে আহিকে পছন্দ করে না আর তাই তার নামে এরকম কথা বলছে, আর এর পরের বার যেন নিজের চোখে দেখে তারপর এসব বলতে আসে, বানিয়ে বানিয়ে যেন না বলে। আর এটা বলে নাহিদুং সেখান থেকে চলে যায়। এর মধ্যে আহি আছে ক্লাসে আর হানা তাকে বলে যে ম্যাজিশিয়ান তাকে বলেছে যে সে অধীর আগ্রহে অপেক্ষা করছে আহির জন্য। ক্লাস শেষে আহি থিম পার্কে যায় আর ম্যাজিশিয়ানকে বলে তার জন্য সবাই তাকে ভুল বুঝছে আর সে কেনই বা তার জন্য অপেক্ষা করছে। তখন ম্যাজিশিয়ান বলে সে আহিকে পছন্দ করেন, আর এদিকে দেখা যায় সেই অডিটোরিয়ামে লুকিয়ে নাহিদুং তাদের কথা শুনছে, আর ম্যাজিশিয়ান আহিকে পছন্দ করে শুনে নাহিদুং সেখান থেকে চলে যায়। এরপর আহি ম্যাজিশিয়ানকে বলে যে তার লাইফে অলরেডি অনেক প্রবলেম আর তাই তার সাথে এসব নিয়ে মজা করার আহির সময় নেই। তখন ম্যাজিশিয়ান বলে যে সে মজা করছে না আর সে তাকে হেল্পও করবে। তখন আহি তাকে বলে সে কিভাবে তার হেল্প করবে। তখন ম্যাজিশিয়ান বলে আহির এমন কাউকে প্রয়োজন যে কিনা তার কথা শুনবে, কারণ আহির সবকিছু নিজের মনে ভাবে কিন্তু মুখে কিছুই বলে না, আর এভাবে করতে করতে তার মনে অনেক চাপ পড়ছে। এটা শুনে আহি কিছু না বলে চলে যেতে থাকে, আর তখন ম্যাজিশিয়ান বলে যে আহির এমন কাউকে লাগবে যার সামনে আহি তার মন খুলে সব বলতে পারবে। আর এরপরই আহিকে সে বলে যে সে যদি এমন কাউকে চায় যে যার সামনে সে মন খুলে সব বলতে চায় তাহলে ম্যাজিশিয়ান তাকে তার সামনে এনে দেবে। তখন আহি জিজ্ঞেস করে সে কি বলতে চাচ্ছে। তখন ম্যাজিশিয়ান বলে আহি যে মেসেজগুলো তার মাকে পাঠিয়েছে তার একটাও তার মা পর্যন্ত পৌঁছায়নি। তখন আহি ম্যাজিশিয়ানকে বলে যে সে কিভাবে জানে, আর তখন ম্যাজিশিয়ান তাকে জিজ্ঞেস করে সে কি ম্যাজিকে বিশ্বাস করে কিনা, আর সাথে সাথেই আহির ফোন ম্যাজিক দিয়ে বের করে, আর সেটা আহি তার থেকে নিতে গেলে ধাক্কা লেগে ম্যাজিশিয়ানের বইয়ে পানি পড়ে যায়। আর আহি তখন পানি মুছতে গেলে সেখানে তার মাকে যে মেসেজগুলো পাঠিয়েছিল সেগুলো ভেসে ওঠে, আর আহি তার ফোন চেক করে দেখে যে একে একে তার পাঠানো সব মেসেজ সিন হচ্ছে। তখন আহি ম্যাজিশিয়ানকে জিজ্ঞেস করে সে আসলে কে। তখন ম্যাজিশিয়ান বলে যে সে রিয়েল ম্যাজিশিয়ান। তখন আহি চিৎকার করে বলে যে সে মিথ্যা বলছে, কারণ তার মার পক্ষে কখনোই মেসেজ সেন্ড করা সম্ভব না, কারণ সে মারা গিয়েছে অনেক আগেই। আর এটা বলে আহি সেখান থেকে দৌড়ে চলে যায়। এদিকে আহি তার বাসার
বসে তার ফোনে তার মায়ের নাম্বারের দিকে তাকিয়ে ভাবতে থাকে যে ছোটবেলায় তার মা তাকে রেখে অন্য কারোর সাথে চলে গিয়েছিল, আর তাই সে তখন থেকেই মেনে নিয়েছে যে তার মা মারা গেছে, কারণ এটা ভাবতে তার কাছে সহজ হয়। এটা মেনে নেওয়ার থেকে যে সে আরেকজনের সাথে চলে গিয়েছে। সে একবার ফোন দেবে ভেবেও দেয় না, ফোনটা দূরে সরিয়ে রাখে আর নিজেকে বোঝাতে থাকে যে তার মা তার থেকে দূরে থাকছে কারণ তার ফিরে আসার কোনো পথ নেই। এমন না যে সে নিজে চাইছে তার থেকে দূরে থাকতে। আহি এরপর আকাশের দিকে তাকিয়ে মনে মনে তার মাকে বলে সে কি আসলেও তার মেসেজ দেখেছে কিনা, আর যদি দেখেও থাকে তাহলে তার একটাই রিগ্রেট আছে, কারণ সে কখনোই তার মাকে মেসেজে বলেনি যে সে তাকে কতটা ভালোবাসে। পরদিন স্কুলে হানা ম্যাজিশিয়ানকে আহির জন্য অপেক্ষা করছে এটা তাকে বলেছে সেটার ভিডিও নাইদুমকে দেখায়। তখন নাইদুম তাকে বলে যে কারো ব্যাপারে এরকম মিথ্যা কথা ছড়ালে তার বিরুদ্ধে ক্রিমিনাল অ্যাক্টে মামলা করা যাবে, যেখানে তার জেল 2 বছর হতে পারে আর সাথে ফাইনও হতে পারে, আর তাকে সাবধানে থাকতে বলে সেখান থেকে চলে যায়। নাইদুম আহিকে ক্লাসের বাইরে নিয়ে বলে যে সে যদি ম্যাথ এক্সাম ইচ্ছে করে ভালো না করে তাহলে নাইদুম তাকে টাকা দেবে। যদিও নাইদুম এটা বলে কারণ সে মনে করেছিল আহি ম্যাজিশিয়ানের কাছে টাকার জন্য যায়। আহি ভেবেছিল যে নাইদুম তার সাথে মজা করছে, কিন্তু তারপরই তাকে ভুল প্রমাণ করে নাইদুম বলে যে তাকে তাড়াতাড়ি জানাতে সে কাজটা করবে কিনা।